बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। बरुरा मोबाइल रिपेयरिंग গ্রুপের সবাইকে স্বাগতম। আজকে একটা A10 ফোন গ্রুপে পোস্ট করছিল 2-3 সমস্যা, মানে পাওয়ার সাপ্লাই 2-3 রিডিং করে। তো এটা একটা জটিল একটা সমস্যা, ইদানিং সবার কাছে এই সমস্যাটা পড়তেছে। তো এই সমস্যাটা বিভিন্ন জায়গা থেকে হয়, এটা কোনো নির্দিষ্ট কোনো জায়গা থেকে হয় না। যেমন কোনো সময় আমি জুম করে দেখাতেছি, কোনো সময় আপনার রিং রাইজ থেকে হয়, চার্জিং থেকে হয়, বা নেটওয়ার্কের পিএ থেকে হয়, বা যে কোনো আইসি থেকে হয়। আবার কোনো সময় কোনো ক্যাপাসিটার, ডায়োড এই জাতীয় কোনো পার্টস শর্ট থাকলে এই সমস্যা হয়। যেমন এই ফোনের সমস্যাটা আমি পেয়েছি আমার চার্জিং এসি থেকে। চার্জিং এসিটা শর্ট ছিল, কিন্তু গরম হতো না। তো মাল্টিমিটারের সাহায্যে বিভিন্ন স্টেপ বাই স্টেপ চার্জিং এসিটাকে আমি ফাইন্ড করছি যে এটাই সমস্যা। পর রিপ্লেস করাতে ফোনটা অন হয়েছে। আচ্ছা, অন করে দেখাচ্ছি। এটা অন আছে। এখন এই ফোনগুলা বর্তমানে যে বিশেষ করে A10, A20 এই ফোনগুলোর একটা বড় জটিল সমস্যা হচ্ছে এই শিলগুলা। এই বোর্ডগুলো খুবই পাতলা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই আমি যা দেখলাম, এগুলোর শিল উঠতে গেলেই ফোনগুলো ডেড হয়ে যায়। ডেড হয়ে যায় এই কারণে এটার মধ্যে যেই ফোন মেমোরিটা আছে, অন্যান্য ফোনগুলো হয় eMMC, মানে র্যাম এবং রোম যুক্ত। আর এই ফোনগুলোতে অনলি রোম, তাই এগুলো হিট খুব সহ্য করতে পারে। তাই শিলগুলো ওঠানোর জন্য অনেক কেয়ারফুলভাবে হিট ম্যানেজমেন্ট করতে হয়। যেমন এটা এভাবে ছিল, এই ব্ল্যাক এরিয়াতে হিটটা কম দিয়ে যদি উঠাই তাহলে সঠিকভাবে উঠানো সম্ভব। আমি ভিডিওটা বাসায় করতেছি, কারণ এখন রাত 3টা বাজে। প্রায় 2.5 ঘন্টা 2 ঘন্টার মতো সময় লাগছে এটা সমস্যাটা ফাইন্ড আউট করতে। আসলে এইসব ফোনের সমস্যা ফাইন্ড আউট করাটাই সবচেয়ে বেশি জটিল কাজ। ঠিক আছে, সবারে আন্তরিক ধন্যবাদ সময় নষ্ট করে আমার এই ভিডিওটা দেখার জন্য।